সকাল হলে নদীর ধারে নরম কুয়াশার চাদর গুটিয়ে নিতে নিতে সূর্য উঁকি দেয়। ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দু রোদে চকচক করে ওঠে। তাল গাছের মাথায় বসে থাকা কাক ডেকে ওঠে। তার সাথে সাড়া দেয় বক, শালিক আর দোয়েল। ক্ষেতের আল ধরে হাঁটলে দেখা যায় কৃষকের দল নাঙল কাঁধে মাঠে নামছে। চোখে মুখে দিনের কাজের প্রস্তুতি। গরুর গাড়ির চাকার শব্দ ধীরে ধীরে মিলিয়ে যায় মেঠো পথের ধুলোয়। পুকুরের জলে নারীরা থালা বাসন ধুচ্ছে, আর কচুরিপানার ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রাজহাঁসের দল। মাছরাঙা বসে আছে ডালে, জলতলের শিকারের অপেক্ষায়। দুপুরের রোদ যখন মাথার উপর চড়ে বসে, তখন সব কিছু থমকে যায়। গাছের ছায়ায় বসে থাকা রাখাল ছেলেরা মাটিতে দড়ি নিয়ে খেলছে। কেউ বা তাল গাছের নিচে গামছা মাথায় দিয়ে ঘুমিয়ে পড়েছে। দূরে ওই বট গাছের নিচে গ্রাম্য বৈঠকের আড্ডা জমেছে। কেউ গরুর হাটের গল্প বলছে, কেউ পুরনো দিনের গান গুনগুন করছে। বিকেল হলে ছেলে মেয়েরা মাঠে দৌড়ে বের হয়। লাটিম ঘোরানো, গোল্লাছুট, ডাঙ্গুলি, তাদের খেলায় মাঠময় প্রাণ ফিরে আসে। ধান ক্ষেতের ফাঁকে ফাঁকে বাতাস দোল খায়। গন্ধ ছড়ায় পাকা ধানের, সবুজ পাতার। গরুর পাল মাঠ ছেড়ে ফেরে। রাখালের বাঁশির সুর ছড়িয়ে পড়ে সন্ধ্যার আকাশে। রাত নামলে কুপি বাতির আলো জ্বলে ওঠে। ঘরের আঙিনায় বসে গ্রামের বধূরা গল্পে মেতে ওঠে। দূরে কোথাও বাঁশির সুর, কোথাও ঝিঁঝি পোকার ডাক, কোথাও বা নদীর জলে ঢেউয়ের শব্দ। আকাশ ভরা তারার নিচে এই গ্রাম ঘুমিয়ে পড়ে শান্তির চাদরে মুড়িয়ে। এখানে প্রতিটি ধুলোবালি, প্রতিটি গাছ, প্রতিটি সুরের মধ্যে মিশে আছে বাংলার প্রাণ। এই নিস্তব্ধতার গান সবকিছু মিলিয়ে তৈরি হয়েছে পাড়াগাঁর এক অনন্য রূপ, যার সৌন্দর্য কখনোই ফুরাবে না।